হ্যালো বন্ধুরা, বিকেএস টিভি বাংলা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভারত মহাসাগর 1515 সাল থেকে এই মহাসাগরের নাম ভারত মহাসাগর করা হয়। প্রাচীন ভারতীয়রা এই মহাসাগরকে সিন্ধু মহাসাগর বলে ডাকত। ভারত মহাসাগরকে পূর্ব মহাসাগরও বলে ডাকা হয়। বন্ধুরা, আজ আমরা ভারত মহাসাগরের সকল জানা অজানা তথ্য জানাবো। আর জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। মহাসাগর বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর। পৃথিবীর মোট জলভাগের 20% জুড়ে ভারত মহাসাগর অবস্থিত। ভারত মহাসাগরের উত্তর সীমানায় ভারত মহাদেশ অবস্থিত। পশ্চিমে আফ্রিকা, দক্ষিণে রয়েছে দক্ষিণ মহাসাগর। ভারত মহাসাগরের মোট আয়তন 73,55,06,000 বর্গ কিলোমিটার এবং এর মোট প্রস্থ 10,000 কিলোমিটার। ভারত মহাসাগরের সীমানা রয়েছে অনেক ছোট ছোট দ্বীপ। এগুলো হলো সেশেল, মালদ্বীপ, মরিশাস ও শ্রীলঙ্কা। পূর্ব সীমানায় রয়েছে ইন্দোনেশিয়া দ্বীপপুঞ্জ। বিশ্বের সমুদ্র সীমায় 80% তেল বাণিজ্য এই সাগরের মাধ্যমে হয়। ভারত মহাসাগর বিশ্বের সকল মহাসাগরগুলির সাথে আন্তঃসম্পর্কযুক্ত। 20 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা আটলান্টিক মহাসাগর থেকে এবং 146 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগরকে বিচ্ছিন্ন করেছে। ভারত মহাসাগরের উত্তর অংশটি পারস্য উপসাগরের 30 ডিগ্রি অক্ষরেখায় অবস্থিত। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।